আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল লাবণীস কিচেন। আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহ পাকের অশেষ অশেষ রহমতে আর আপনাদের সকলের দোয়ায় এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে 9ই জুলাই আর আজকে আমি আপনাদের সাথে যে ব্লগটি শেয়ার করছি এটি আজকেরই ব্লগ। আজকের ব্লগটি আজকে শেয়ার করছি। আসলে প্রতিদিনকার ব্লগটি প্রতিদিন শেয়ার করলেই আসলে কমিউনিকেশনে মনে হয় সুবিধা হয়। আমার মনে হয় কমিউনিকেশন করতে সুবিধা হয়, আপনাদের বোঝাতে সুবিধা হয়, বলতে সুবিধা হয়। তাই আজকের ব্লগটি আমি আজকেই শেয়ার করলাম। তো ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে করে আমার ভিডিওগুলো আপনারা সবার প্রথমে দেখতে পান। ব্লগটি শুরু করার সময় আমি স্ক্রিনে আপনাদেরকে বলে দিয়েছি আজকে আমি কোন বিষয় নিয়ে আলাপ করতে যাচ্ছি বা কি দেখাতে যাচ্ছি আজকের ব্লগে আপনাদেরকে। তো সবজি খেতে খেতে একই ধরনের সবজি খেতে যারা বিরক্ত হয়ে গিয়েছেন, যারা সবজির মধ্যে একটু ভিন্নতা আনতে চাচ্ছেন, অবশ্যই এই ব্লগটি স্পেশালি তাদের জন্য। একই ধরনের খাবার, একই ধরনের সবজি খেতে খেতে ওই মাছ মাংসের সাথে সবজি মিলিয়ে খেতে বা ভাজি খেতে যারা বিরক্ত বোধ করছেন তারা ব্লগটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং সকল ভিউয়ার্সদের কাছে অনুরোধ করছি ব্লগটি শেষ পর্যন্ত দেখবেন। এতে করে আমি যে প্রসেসগুলো আপনাদের বোঝাতে চাচ্ছি বা ব্লগের মাধ্যমে যে কথাগুলো বলতে চাচ্ছি সেগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। আমি প্রথমেই সবজি কাটা দেখিয়ে দিচ্ছিলাম। আমি আলু কাটছিলাম, আলু আমি কুচি কুচি করে কেটেছি। আমি আলু দিয়ে বেগুন দিয়ে একটি রেসিপি তৈরি করব আর ঢেঁড়স ডালের একটি রেসিপি তৈরি করব, তাই আমি সবজি কাটার জন্য বসেছি। প্রথমে আমি আলু কুচি কুচি করে কেটে নিচ্ছি। তারপরে আমি দুটো গোল বেগুন নিয়েছিলাম, সেই দুটো গোল বেগুন একটু লম্বা লম্বা করে কেটেছি। এই বেগুনগুলো বাজার থেকে আনার সময় এর আগে একবার রান্না করেছিলাম, দেখেছি অনেকটা নরম বেগুনটা, খুব বেশিক্ষণ সেদ্ধ করতে হয় না। আর বেগুন তো এমনিতেই বেশিক্ষণ সেদ্ধ করতে হয় না, অল্পতেই সেদ্ধ হয়ে যায়। কিছু কিছু বেগুন আছে যেগুলো ভালো না হলে তরকারিতে দিলে কিন্তু সেদ্ধ হতে চায় না, কিন্তু এই বেগুনটা সেরকম না। তাই আমি যখন এই রেসিপিটি করেছি আমি বুঝতেই পেরেছিলাম বেগুনগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আমি কিছুটা বড় বড় করে কেটেছি। দেখতে পাচ্ছেন বেগুনের সাইজটা আমি কীরকম করে বড় বড় করে কেটে নিচ্ছি। কিছুটা ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য আমরা আলু যেভাবে করে কাটি বেগুনগুলো আমি সেভাবে করেই কেটে নিয়েছি। তার সাথে আমি ঢেঁড়স নিয়ে নিয়েছি। ঢেঁড়সের সামনের এবং পেছনের দিকগুলো একটু কেটে নিয়ে মাথাটা একটু চিড়ে দিচ্ছি, একদম কচি ঢেঁড়স, তারপরও সিদ্ধ হতে যেন কোনো অসুবিধা না হয়। আমি আলু এবং বেগুন দিয়ে শুটকির একটি রেসিপি তৈরি করে দেখাবো, কাচকির শুটকির। শুটকিটা আমি প্রথমে ফরমালিন মুক্ত করে নিয়েছি। কিভাবে ফরমালিন মুক্ত করতে হয় তার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। খুব ভালোভাবে ধোয়ার পর শুটকি আমি একটু সামান্য ভেজে নিলাম। এখন আমি আরও সামান্য পরিমাণ তেল দিয়ে নেক্সট প্রসেসে চলে যাচ্ছি। আমি সামান্য পরিমাণ পেঁয়াজের কুচি দিয়ে নিচ্ছি। এই পেঁয়াজটা আমার আগে কেটে রাখা ছিল, তাই আমি এটা আগে ব্যবহার করলাম। মানে এই পেঁয়াজটা আমি গতকাল কেটে রেখেছিলাম আমার পেঁয়াজের বক্সে। তো আগে কেটে রাখা জিনিসগুলো আগে ব্যবহার করে ফেলি আর পরে কেটে রাখা জিনিসগুলো টাটকা টাটকা ব্যবহার করি। কখনও যদি আমার কোনো জিনিস এক্সট্রা হয়ে যায় আমি সেটা সুন্দর করে বক্সে ভরে ফ্রিজে রেখে দিই। অনেকে মনে করেন পেঁয়াজ বক্সে ভরে ফ্রিজে রাখলে মনে হয় গন্ধ হয় ফ্রিজ, আসলে না। এখন বর্তমানে আমরা অনেক ধরনের এয়ারটাইট বক্স বাজারে পাই, যে এয়ারটাইট বক্সগুলো যদি আপনারা কিনে নিয়ে আসেন এবং আপনাদের বাড়তি যে খাবারগুলো আছে বা সবজি শাক যা আছে, পেঁয়াজ আছে, সেগুলো যদি আপনারা এয়ারটাইট বক্সে রেখে দেন তাহলে কিন্তু ফ্রিজে গন্ধ হওয়ার কোনো সম্ভাবনাই নেই। আমি এখানে যতগুলো মশলা আছে সব দিয়ে দিয়েছি। লবণ, ধনে, জিরে গুঁড়ো, আদা রসুনের পেস্ট, মরিচ গুঁড়ো, সব কিছু দিয়ে আমি মশলাটি খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলার পরিমাণ আবার নতুন করে বললাম না, কেননা মশলার পরিমাণ রান্নার কোয়ান্টিটির উপর ডিপেন্ড করে। আমি মরিচের পরিমাণটা একটু কম ব্যবহার করেছি আর লবণ স্বাদ মতো দিয়েছি। আদা রসুনের পেস্ট 1 চা চামচ দিয়েছি আর হলুদ, জিরে, ধনে গুঁড়ো সবগুলোই আমি 1 চা চামচ করে দিয়ে নিয়েছি। এখন আমি মশলাটি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
আমাদের বাসায় আসলে সবজি রেগুলারভাবেই খাওয়া হয়, কোনো না কোনো পদ্ধতি ব্যবহার করে সবজিটা তৈরি করতে হয়। তো সব সময় ভাজি খেতে বা মাছ মাংসের মধ্যে সবজি মিশিয়ে খেতে ভালো লাগে না। ডিফারেন্ট কিছু করলে সবারই যেমন টেস্টের পরিবর্তন আসে, খেতেও অনেকটা ভালো লাগে। মশলাগুলো আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। আর আমি চুলার আঁচটা কম রেখেছি। মশলা কষানোর সময় চুলার আঁচ কখনোই খুব বাড়িয়ে দেওয়া যাবে না, এতে করে মশলার কাঁচা গন্ধও যাবে না আর মশলা পুড়ে যাবে নিচ থেকে। চুলার আঁচ সবসময় লো পর্যায়ে রাখতে হবে। আর ননস্টিকের প্যানে সবসময় লো মিডিয়াম পর্যায়ে রান্না করতে হয়, না হলে ননস্টিকের প্যানের যে কোটিং আছে সেটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। আমি পাশে থেকে বারবার করে নেড়ে চেড়ে মশলা কষিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মশলা থেকে তেল অনেকটা উঠে এসেছে। যদিও আমি রান্নার মধ্যে কম তেল ব্যবহার করি, আমি যখন মশলা কষাই অনেক বেশি তেল উঠে আসে না, কারণ কম তেল ব্যবহার করে রান্না করি, তাই খুব বেশি তেল দেখা যায় না রান্নার মধ্যে। আবার আরেকবার নেড়ে দিলাম। এখন মোটামুটিভাবে মশলা কষানো হয়ে গিয়েছে। আগে থেকে ভেজে রাখা শুটকিগুলো আমি দিয়ে দিলাম। এগুলো কাচকির শুটকি। এই শুটকিগুলো দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নিয়ে এখন আলু আর বেগুন আমি ধুয়ে রেখেছিলাম, ধুয়ে পানি ঝরা দিয়ে রেখেছিলাম একটি স্টেইনারে, সেটা দিয়ে দিলাম। সম্পূর্ণটি দিতে পারিনি, আমার পাত্রটি একটু পরিমাণে ছোট আছে আর সবজির কোয়ান্টিটি একটু বেশি, তাই আমি প্রথমে কিছুটা দিয়ে তারপরে নেড়ে চেড়ে তারপরে বাকিটুকু দিলাম। যদিও এতখানি পরিমাণ থাকবে না, কিছুক্ষণ পরেই বেগুন এবং আলু নরম হয়ে অল্প হয়ে যাবে। এখন আমি সামান্য একটু পানি দিয়ে একটু জাস্ট ভাপটা দেওয়ার চেষ্টা করছি, যেন না ভাপে সবজিটা কিছুটা নরম হয়ে আসে। আর তারপর আমি খুব ভালোভাবে মিক্সড করে বাকি যে পানিটুকু ব্যবহার করব সে পানিটুকু দিয়ে দেব। নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এপিট ওপিট। এখন পর্যন্ত খুব ভালোভাবে নরম হয়ে আসেনি, আরও কিছুক্ষণ অপেক্ষা করব নরম হয়ে আসার সবজিটি। তারপর আমি পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে দেব। দেখতে পাচ্ছেন সবজি বেশ খানিকটা নরম হয়ে এসেছে এবং সবজি থেকে অটোমেটিক একটা পানি চলে এসেছে। আমি দুটো কাঁচামরিচ দিয়ে নিলাম। কাঁচামরিচের পরিমাণ আপনারা আপনাদের ঝালের পছন্দ অনুযায়ী কমিয়ে কিংবা বাড়িয়ে নেবেন। তরকারির মধ্যে চেষ্টা করবেন কাঁচামরিচ ব্যবহার করার, গুঁড়ো মরিচ কম ব্যবহার করে কাঁচামরিচ ব্যবহার করলে, কাঁচামরিচে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে। আর কাঁচামরিচ তরকারিতে ব্যবহার করলে তরকারির স্বাদটাও একটু ভিন্ন রকমের হয়, খেতে ভালো লাগে। আমি এই পর্যায়ে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিয়েছি। আরেক চুলায় আমি বসিয়ে দিয়েছি ভাত। এক চুলায় ভাত হচ্ছে, এক চুলায় শুটকির এই তরকারিটি হচ্ছে। আমি লবণ চেক করে নিচ্ছি। আমি প্রথমে লবণের পরিমাণ কম দিয়েছি, আমার মনে হচ্ছে লবণ আরও লাগবে। লবণ চেক করে দেখেছি লবণ কম হয়েছে, আমি আরও সামান্য পরিমাণে লবণ অ্যাড করে দিলাম। আর ঝোলটা থাকা অবস্থাতেই লবণ চেক করে লবণ দিয়ে নেবেন। আর লবণটা সেভাবে মেজারমেন্ট করবেন, কেননা দেখা যায় ঝোল শুকিয়ে গেলে আবার লবণের পরিমাণ বেড়ে যেতে পারে। সেভাবে আন্দাজ করে লবণ দেবেন। আবার ঝোল একদম শুকিয়ে যাওয়ার পর যদি লবণটা অ্যাড করেন, কোথাও কম কোথাও বেশি হয়ে যাবে। ঝোল প্রায় শুকিয়ে এসেছে। এখন আমি ধনেপাতা কুচি করে রেখেছিলাম, ধনেপাতা কুচি উপর দিয়ে ছিটিয়ে নিলাম। এখন আবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে নেব। আবার একবার লবণ চেক করে নিচ্ছি। এবার লবণ ঠিক আছে, আর কোনো সমস্যা নেই লবণের। তরকারি হয়ে গিয়েছে, পানি শুকিয়ে গিয়েছে। এখন আমি একটি সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। হয়ে গিয়েছে আমার রান্নাটি। তো সবজি দিয়ে এটি একটি রেসিপি তৈরি করে দেখালাম। এর মধ্যে শুটকি মাছ আছে, মানে আমিষ তো আছে, তার সাথে সবজিও রান্না হয়ে গেল। এই রেসিপিটি খুবই ফেমাস, খুবই পপুলার, খেতেও অনেক অনেক সুস্বাদু। অনেক পছন্দ করবেন ফ্যামিলি মেম্বার্সরা যদি বাসায় আপনারা এই রেসিপিটি তৈরি করে দেখান। তো নেক্সট রেসিপিতে চলে যাই। আজ আমি ঢ্যাঁড়স দিয়ে ডাল দিয়ে রান্না করে দেখাবো আপনাদের। আমি মাঝে মাঝে এই রেসিপিটি ট্রাই করি, খেতে অনেক ভালো লাগে। ঢ্যাঁড়স সাধারণত দেখা যায় আমরা হয় ঢ্যাঁড়সের চচ্চড়ি তৈরি করি, নাহলে ঢ্যাঁড়স ভাজি তৈরি করি। তো ঢ্যাঁড়স ডালের এই রেসিপিটি অনেকেই জানেন, বলবো না যে জানেন না। আর যারা জানেন না তাদের জন্যই শেয়ার করা। মূলত যেহেতু বলেছি সবজির একটু ভিন্ন উপায়ে রান্না আপনাদেরকে করে দেখাতে যাচ্ছি, যেন না আপনারা সবজি একইভাবে না খেয়ে বিভিন্নভাবে তৈরি করে খেতে পারেন। প্রথমে আমি একটি তেজপাতা ও একটি শুকনো মরিচের ফোড়ন দিয়ে তার মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম পরিমাণ মতো।
এখন সব কিছু খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজটি খুব সুন্দর করে লাল করে ভেজে নিচ্ছি। আর রান্নার মাঝে সংসারের অন্যান্য যে সমস্ত কাজগুলো আছে সেগুলো করে নেওয়ার চেষ্টা করছি যতটা সম্ভব হচ্ছে। তবে রান্নার সময় আমি চেষ্টা করি সব সময় যে সমস্ত উপকরণগুলো ব্যবহার করে আমি রান্না করব তা হাতের কাছে মজুদ রাখতে। সব কিছু একবারে গুছিয়ে নিয়ে আমি রান্নায় বসি। রান্না করতে করতে এটা ওটা করাটা আমার ভালো লাগে না, এতে করে রান্না অনেক বেশি লেট হয়ে যায়। সো আপনারাও চেষ্টা করবেন যে সকালে নাস্তা সেরে ফেলার পরেই দুপুরে রান্নার প্রিপারেশনটা নিয়ে একেবারে চুলার কাছে চলে যেতে। আর কি রান্না করবেন তা যদি আগে থেকে প্রিপারেশন নিয়ে রাখেন, আগের রাতেই চিন্তাভাবনা করে রাখেন, তাহলে রান্না করতে খুব একটা বেশি সময়ও লাগে না, আবার খুব বেশি ঝামেলাও পড়তে হয় না। পেঁয়াজগুলো ভাজার মাঝখানে আমি 1 টেবিল স্পুন আদা রসুনের পেস্ট দিয়ে সামান্য ভেজে নিয়েছি। এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দেব মশলা কষিয়ে নেওয়ার জন্য। সামান্য পরিমাণে পানি অ্যাড করার পর এক এক করে সকল মশলাগুলো অ্যাড করে দেব। প্রথমে দিয়ে নিচ্ছি লবণ, তারপর হলুদ গুঁড়ো, সামান্য মরিচের গুঁড়ো, 1 টিস্পুন ধনে গুঁড়ো, 1 টিস্পুন জিরে গুঁড়ো। আমি এখন সব মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলার কোয়ান্টিটি আপনারা আপনাদের রান্নার কোয়ান্টিটির উপর নির্ভর করেই দেবেন। আমি যেহেতু কম রান্না করছি, মশলাও আমার কমই। যারা বেশি পরিমাণে রান্না করছেন তারা মশলার পরিমাণটাও বেশি করে বাড়িয়ে দেবেন। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে যাওয়ার পর এর মধ্যে আগে থেকে কেটে এবং ধুয়ে রাখা ঢ্যাঁড়সগুলো আমি দিয়ে দিলাম। ঢ্যাঁড়স রান্নার ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে আগে ধুয়ে তারপরে কাটতে হবে, সেটা ঢ্যাঁড়সের ভাজি হোক কিংবা ঢ্যাঁড়সের চচ্চড়ি হোক বা এইভাবেই ডাল রান্না করার ক্ষেত্রেই হোক না কেন। ঢ্যাঁড়সগুলো দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। আর আমি মসুরের ডাল আগে থেকেই ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছি। আমি হাফ কাপের মতো মসুরের ডাল নিয়েছি, সেটা আমি প্রথমেই খুব ভালোভাবে ধুয়ে আমি পানিতে ভিজিয়ে রেখেছি। আপনারা যদি ঢ্যাঁড়স দিয়ে ডাল রান্না করার চিন্তাভাবনা করেন, সেদিন ঢ্যাঁড়সের এই ডালের পরিমাণটা আগে থেকেই ধুয়ে পানিতে ভিজিয়ে রেখে দেবেন। কমপক্ষে সকালে যদি ভিজিয়ে রাখেন তাহলে 2-3 ঘন্টায় খুব ভালোভাবে ভিজে যাবে। আর যদি হাতে সময় কম থাকে তাহলে 30 মিনিট অবশ্যই ভিজিয়ে রাখবেন, এতে করে ডালটা খুব ভালোভাবে সিদ্ধ হবে। ঢ্যাঁড়সটা খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, খুব বেশি নাড়াচাড়া করলে ঢ্যাঁড়স গলে যেতে পারে। হালকা নাড়াচাড়ার উপরেই কষিয়ে নিচ্ছি আমি। এর মাঝে আমি মসুরের ডালগুলো দিয়ে দিয়েছি। মসুরের ডালগুলো দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপর পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আমি যেহেতু মাখা মাখা ঝোল রাখবো, সো ঢ্যাঁড়সটা অনেকখানি সিদ্ধ হয়েই গিয়েছে। এখন ডালটা যেন সিদ্ধ হতে পারে সেই পরিমাণই জাস্ট পানি দিয়েছি। সেই পরিমাণ পানি দিয়ে আমি এখন ঢেকে দিচ্ছি। আমি কিছুক্ষণ অপেক্ষা করব, কিছুক্ষণ পরপর এসে নেড়ে দেব। আমি চুলাটা চেঞ্জ করেছি, এই চুলায় নিয়ে এসেছি রান্নাটাকে। ওই চুলাটা আমি পরিষ্কার করব দেখে এই চুলায় নিয়ে আসলাম রান্নাটাকে। তো দেখতে পাচ্ছেন হয়ে গিয়েছে প্রায় তরকারিটি। আমি এর মাঝে কিছুটা ধনে কুচি দিয়ে নিয়েছি আর লবণ চেক করে নিয়েছি, লবণ ঠিক আছে, আর লবণের প্রয়োজন নেই। ধনে কুচি দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখলাম। কিছুক্ষণ পরে আমি চুলার আঁচ বন্ধ করে দেব। আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি কী অবস্থানে আমি চুলার আঁচ বন্ধ করলাম। তো রান্না হয়ে গিয়েছে, এখন আমি একটু ঢাকনা উঠিয়ে আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি। চুলার আঁচ বন্ধ করে দেব। হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন কেমন মাখা মাখা ঝোল আছে। একদম রান্না সম্পূর্ণ কমপ্লিট। আমি চুলার আঁচ বন্ধ করে দিলাম, একটু চারপাশ দিয়ে নেড়ে দেখে নিলাম। তো এই ছিল আজকের ব্লগে। আপনারা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের রেসিপিগুলো কেমন লেগেছে, ব্লগটি কেমন লেগেছে। ব্লগ ভালো লাগলে আপনাদের বন্ধুবান্ধব আত্মীয়স্বজনদের সাথে শেয়ার করবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকুন। কাল নতুন একটি ব্লগ নিয়ে হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।